অবশেষে ঢাকা সহ সারা দেশে কাল বৈশাখী ঝড়ের আভাস। টানা 10 দিন চলতে পারে মুষলধারে বৃষ্টি, এমনটা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঈদের ছুটির মধ্যেই এই বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। এ যেন মিরাকেল। গতকাল সারা দেশে পালিত হলো ইস্তেসকার সালাত, তারপরেই সিলেটে মুষলধারে বৃষ্টি। মহান রাব্বুল আলামিন ইমানদারদের হাত খালি হাতে ফিরিয়ে দেননি, এটাই যেন তার প্রমাণ। যেখানে আবহাওয়া অধিদপ্তর বলছিল আগামী 1 সপ্তাহের মধ্যে তাপমাত্রা কমার কোনো লক্ষণ নেই, সেখানে কমতে শুরু করেছে তাপমাত্রা। থার্মোমিটারের পারদ বলছে তাপমাত্রা এখন নিচের দিকে, ফলে দেশের বিভিন্ন স্থানে তাপপ্রবাহের তীব্রতা কমতে শুরু করেছে। আবহাওয়া অধিদপ্তর বলছে ঢাকার তাপমাত্রা আরো কমছে, আর সর্বোচ্চ তাপমাত্রা কমে অতি তীব্র থেকে তীব্রতে নেমে এসেছে। আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানিয়েছে, মঙ্গলবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রাজশাহীতে 42 ডিগ্রি সেলসিয়াস, যা আগের দিন ঈশ্বরদীতে উঠেছিল 43 ডিগ্রি সেলসিয়াস। ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 37.1 ডিগ্রি সেলসিয়াস, যা আগের তুলনায় 1 ডিগ্রি সেলসিয়াস কম। ইস্তেসকার সালাতের ফজিলতের কথা আপনাদের সবার মনে থাকার কথা। চট্টগ্রামের লোহাপাড়ায় গ্রীষ্মের প্রচন্ড খরা এবং অনাবৃষ্টি থেকে রক্ষা পেতে গত বছর ইস্তেসকার সালাত আদায় করেছিলেন মুসল্লিরা। নামাজ শেষে হাজারো মুসল্লি আল্লাহর কাছে বৃষ্টির জন্য বিশেষ প্রার্থনা করে কান্নাকাটি করেন। অনাবৃষ্টি এবং খরা থেকে মুক্তির জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশেষ মোনাজাত করা হয়। আর এর পরপরই মাঠের মধ্যে শুরু হয় রহমতের বৃষ্টি। তখন এমন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। এদিকে সোমবার আগের 9 বছরের মধ্যে দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল ঈশ্বরদীতে। এর আগে 2014 সালের মে মাসে চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 43.3 ডিগ্রি সেলসিয়াস। রোববার 58 বছরের মধ্যে ঢাকার তাপমাত্রা ছিল সর্বোচ্চ 40.6 ডিগ্রি সেলসিয়াস। আর সেদিন চুয়াডাঙ্গা এবং যশোরে দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 41.8 ডিগ্রি সেলসিয়াস। আর গত শনিবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 42.2 ডিগ্রি সেলসিয়াস। গত দুদিনে ঢাকার তাপমাত্রা 2 ডিগ্রি সেলসিয়াসের বেশি এবং দেশের সর্বোচ্চ তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস কমেছে। আল্লাহ আমাদের অনাবৃষ্টি দূর করে দে, আল্লাহ আমাদের খরা দুর্ভিক্ষ মধ্যে মুখোমুখি করেন না, আল্লাহ আমাদের খরা দুর্ভিক্ষের মুখোমুখি করেন না, আল্লাহ আমাদেরকে উপকারী বৃষ্টি দান করুন।